এত ছোট টিভি ভাই, এটা কয় ইঞ্চি ভাই? এটা 7 ইঞ্চি। এত ছোট ভাই এটা তো টিভি না ভাই, এটা কি? এটা আজব এক স্মার্ট ওয়াইফাই ভিডিও ডোর ফোন। মানে দরজার ফোন নাকি এটা? আপনার মানে বাসা বাড়িতে অফিসে আপনার যেখানে ইউজ করেন না কেন, আপনার অফিসে বাসা বাড়িতে যেটা যেখানে ইচ্ছা লাগাই দিতে পারবেন। আমার দরজার সামনে কেউ আসলে কি ফোন দিতে পারবো? কে আসলো দরজার সামনে? হ্যাঁ আচ্ছা, মানে এখানে দেখেন অনেকগুলো কিন্তু ফুটেজ আছে, মানে এইবার বাংলাদেশে চলে এসেছে আধুনিক। আর এটা দেখাই। আচ্ছা, মানে এখানে দেখেন এর আগে দরজার সামনে যারা আসছে সব ভিডিও হয়ে গেছে। এখানে তো দরজা নাই, এটা তো আমার শাটার। ও আচ্ছা, মানে আমি শাটারের সাথে লাগিয়ে রাখছি। আচ্ছা, এখানে এর আগে ইতিপূর্বে কে কে আসছে, কে কে নক দিছে আমার এখানে, এই ভিডিও ডোর ফোনটাতে সবই রেকর্ড আছে। ভিডিও ডোর ফোন? আমি তো ভাবছি এটা টিভি ভাই, এত ছোট ডিভাইস। না না, বাংলাদেশে এই প্রথম ডোর ফোন। মানে এটার কাজ কি ভাই? এটার কাজ আমি আস্তে আস্তে আপনাদের একটু একটু করে বলি। আচ্ছা, এটা কি আমার ধরেন বাসার দরজার সামনে সেটআপ হবে, তাই তো? রাইট, এটা আপনার বাসার দরজার সামনে, আচ্ছা, অফিসের দরজার সামনে আপনার। ধরেন এটা কেউ কল দিল, একটু আমরা দেখাই, একটা একটা করে দেখাচ্ছি। আচ্ছা দেখি ভাই আপনার এই যে কিন্তু ও মানে এটা আমার মোবাইলেও ফোন আসছে, এই যে সিকিউরিটি ক্যামেরা ডোর 1। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চাইলে এখান থেকে সাথে সাথে কলটা রিসিভ করতে পারবো। মানে আমার বাসার দরজার সামনে কে আসছে তার সাথে কথা বলতে পারবো। এটা হচ্ছে আমার যখন এই ডিভাইসটা ওয়াইফাই তে কানেক্ট থাকবে। আচ্ছা ওকে, আচ্ছা আমি আচ্ছা এটা ডিভাইসটা আমরা দর্শক বলে দিচ্ছি, এটা হচ্ছে কিন্তু একটা ডোর ফোন বা ডোরবেল, ডিজিটাল ডোরবেল। দেখেন খুব চমৎকার। আচ্ছা সাইফুল ভাই, এখন দেখেন এটা আবার কাটেন, আমরা আরেকবার দেখাই। এই যে আচ্ছা আমি কেটে দিই, কথা বলেন তো ভাই দেখি। আমরা একজন চোরকে দেখতে পাচ্ছি। হেই তারেক আজিজ। ও তারেক ভাই, এটা আপনার চোর। আচ্ছা যাই হোক, আপনি শুনতে পাচ্ছেন? ক্লিয়ার শুনতে পান? কোথা থেকে আসছেন বলেন তো? আর ইউ ফ্রম চায়না? ভাই কোথা থেকে আসছেন একটু কথা কর না আপনি, নাইলে। আচ্ছা আচ্ছা ওকে, আপনি একটু কথা বলেন। আচ্ছা আচ্ছা, আবার একটু কল দেন, আমরা আবার দেখাই দর্শক। আচ্ছা আপনি কল কাটেন, কেটে আবার ফোন দেন তারেক আজিজ। আবার ফোন দেন, আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই, দেখি আপনার মতামত জানতে চাই। হ্যাঁ মতামত জানবেন, রিসিভ করতে হবে। 11টা কল আসছে, কল রিসিভ করেন। ও আচ্ছা 11টা কল আসছে, দেখেন আমরা আবার দেখাই। মানে ডিভাইসটা কিন্তু আসলে মজার। আবার একটু ফোন দেন আপনি, দেখি আমরা আবার এখান থেকে রিসিভ করব। আচ্ছা দর্শক, খুবই চমৎকার একটা ডিভাইস, এটা হচ্ছে ভিডিও ডোরবেল। এই যে ফোন আসছে দেখেন, কেউ যদি দরজার সামনে এসে, এখানে আমাদের একটা অ্যাপস আছে টয়া স্মার্ট। আচ্ছা এখানে যখন কল আসবে আপনি নোটিফিকেশন দেখতে পাবেন। দেখছেন অলরেডি কিন্তু নোটিফিকেশন, লোডিং ইমেজ দেন হচ্ছে, আমি কলটা রিসিভ করলাম, সাথে সাথে ওখানে যে আছে আমি তার সাথে কথা বলতে পারবো। মানে এটা থাকবে হচ্ছে আপনার দরজার সামনে। তারেক আপনি ওখানে দাঁড়ান, আমরা কথা বলি। এই যে ভাই, এটা ধরেন আমার দরজার সামনে আছে, ভাই কিন্তু ধরেন দরজার সামনে অলরেডি দেখা যাচ্ছে ভাই। এখানে একটা কথা বলি, এটা কিন্তু 110 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিওটা মানে দেখা যাবে, মানে 110 ওয়াইড অ্যাঙ্গেল, কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল। আচ্ছা আচ্ছা, এই বিষয়টা হলো সাইফুল ভাই, আমাদের ডোরের মধ্যে কিন্তু আপনার হচ্ছে ভিতর থেকে যখন আমরা দেখি, আচ্ছা আচ্ছা, ওটা কিন্তু স্টেপ সামনে দেখা যায়। আচ্ছা হ্যাঁ, আর ও হচ্ছে 110 ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেলে আপনাকে দেখাবে ক্যামেরাটা কতটা ওয়াইড এবং স্প্রেড। আপনি দেখেন মানে আপনার বাসায়। আচ্ছা ভাই, এখন ধরেন তিনি তো ভদ্রলোক আসছে, আমার বাসার সামনে তো চোরও আসতে পারে, তাইলে আমি এটা কি কোনো ডিভাইস ডিটেক্ট করবে? হ্যাঁ অবশ্যই। এটাতে আরো একটা সুবিধা যেটা, আচ্ছা ধরেন আপনার বাসায় সে বাসার সামনে বা দরজার সামনে বা অফিসের সামনে দরজায় সে আনাগোনা করতেছে, কোনো প্ল্যানিং করতেছে, একটা আননোন পারসন দেখা যাচ্ছে, একটা আননোন পারসন, আনঅথরাইজড কোনো পারসন আসলো, সেই ক্ষেত্রে তার 10 সেকেন্ড সর্বোচ্চ 20 সেকেন্ডের ভিডিও সে মোশন ডিটেকশনের মাধ্যমে পাঠাই দিবে। আমার এই ডিভাইসটাতে ডিভাইসে কি কি থাকবে আমরা একটু ডিটেইলস সেটাও দেখাবো। এই যে দেখেন একটা ফিচার আছে যেটা হচ্ছে মোশন ডিটেকশন। আচ্ছা মোশন ডিটেকশন। হ্যাঁ আচ্ছা, যারা হচ্ছে এই স্পেক গুলো বুঝেন না, গুগল মামাকে বলবেন মোশন ডিটেকশন, আচ্ছা আপনাকে বলে দিবে মোশন ডিটেকশন কি। আচ্ছা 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 দর্শক, আমরা আবারও বলছি, এটা হচ্ছে ডিজিটাল মানে দরজার যে ফোন, আপনার এই যে এই পার্টটা থাকবে হচ্ছে আপনার ঘরের ভেতরে, এটা হচ্ছে ইনডোর পার্ট। আর আউটডোরে থাকবে হচ্ছে, আমরা ওইটাও দেখাই, এটা হচ্ছে আউটডোর পার্ট। এটা আপনার দরজার সামনে সেট করা থাকবে, এটা হচ্ছে আপনার দরজার সামনে, মানে আপনি কেউ আসলে এখানে চাপ দিবে, জাস্ট এখানে প্রেস করবে, এখানে প্রেস করলে আপনার কাছে এটা আপনার ফোনেও একটা কল যাবে, এবং আপনার ডিভাইসেও একটা নোটিফিকেশন। ফোনে কখন কলটা যাবে? আচ্ছা বলবে একটা বিষয় হচ্ছে, ফোনে তখনই কলটা যাবে যখন আমার এই 7 ইঞ্চি ভিডিও ডোর ফোনটা স্মার্ট ওয়াইফাই সাথে কানেক্ট থাকবে। আচ্ছা আচ্ছা, আর এছাড়া যাদের বাসায় ওয়াইফাই থাকবে না, আচ্ছা ধরেন ওয়াইফাই নাই, আচ্ছা ডিসকানেক্ট, উনি অফলাইনে বাসায় ভিতরে দেখতে পারবে, ধরেন আমার কে আসছে আমরা হচ্ছে বাসার ভেতরে দেখতে পারবো। আর যদি আমরা হচ্ছে মোবাইলের সাথে কানেক্ট করতে চাই, ধরেন আমি ইন্ডিয়া গেছি, আমার বাসার সামনে, আপনি বাংলাদেশে নাই, আপনি ঢাকার বাইরে আছেন, আপনি আমেরিকা আছেন, অথবা আপনি ইউএসএ ছাড়াও আপনি দুবাই, কাতার, যে কোনো দেশে আছেন, বিদেশের যে কোনো দেশে আমি ঘুরতে গেছি, এখন আমার বাসার সামনে কে আসছে, নক দেয়, তাহলে কি আমি দেখতে পাবো? হ্যাঁ, এখানে আপনার ওই অ্যাপসটা যদি
অনলাইন থাকে, অর্থাৎ আপনার এই ডিভাইসটা ওয়াইফাই তে অনলাইন করা থাকে, তাহলে আপনার সাথে সাথে ওখানে নোটিফিকেশন চলে যাবে, আর যখন কলিং বেল চাপ দিবে সাথে সাথে কল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো দেখলেন, আপনাকে দেখালাম। আর এখানে বিষয়টা আপনাকে বলি, ওকে, অনেক সময় আমরা কি করি, আপনার আমাদের বাসা থেকে বাচ্চাদেরকে রেখে বা বৃদ্ধ মা বাবাকে রেখে আমরা আধা ঘন্টা 1 ঘন্টার জন্য বাজার করতে যাই। আচ্ছা, বুঝতে পারছেন? বাজার করতে যাই, এটা হচ্ছে মিন টাইম, ধরেন আমার আধা ঘন্টা সময় লাগতে পারে, একটা কেনাকাটা করতে আমার বেশি সময় লাগতে পারে। আচ্ছা, এর ভেতরে আমাকে টার্গেট করে দুষ্কৃতিকারী আপনার বাসায় এসে দরজায় কলিং বেল চাপা মাত্র মা বাবা হয়তো চিনতে পারে না, দেখা গেছে বাচ্চা আছে সে বুঝতে পারে না, তখন সে দরজা কি করে, খুলে ফেলে, ওর ভিতর দিয়ে আপনার বাসা ডাকাতি হয়ে যায়। আচ্ছা, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। আচ্ছা, মানে এটা আমার বাসার সিকিউরিটির কি কোনো কাজে দিবে? এটা তো আপনার সবচেয়ে টপ মোস্ট সিকিউরিটি বাসার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যখন আপনার ওয়াইফাই এর সাথে কানেক্ট থাকবে, আপনার অনুপস্থিতিতে আপনি বাজারে আছেন, আপনি অফিসে আছেন, আপনি পথে আছেন, আপনার বাসায় আপনার বাচ্চা কাকে দেখে মানে দরজাটা খুলে দিবে, আপনি তাকে পারমিট করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাইড করতে পারবেন যে দরজা খোলা যাবে কি যাবে না। আচ্ছা আচ্ছা, ওকে, মানে আমরা সে যখন, আমি আপনাকে একটা বিষয় ক্লিয়ার করি সাইফুল ভাই, আচ্ছা, এখানে যখন সে প্রেস করবে, ওকে, মোবাইলে যখন কল যাবে, আচ্ছা, আপনি তো সাথে সাথেই তাকে আইডেন্টিফাই করতে পারতেছেন সে কে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। মানে এটা কিন্তু এখন, মানে আগে কিন্তু আমাদের যেটা হতো বাসায় কলিং বেল চাপলে দেখতে হইতো কে আসছে, এখন কিন্তু আমরা চাইলে মোবাইলে কিন্তু দেখতে পারবো। আগের গুলোর ভিডিওর যে রেজুলেশন, আচ্ছা, এটা কিন্তু মানে ফরম্যাট না, ওটা হচ্ছে নন রেজুলেটেড একটা ভিডিও ফরম্যাট ছিল, আর ডিসপ্লে গুলা ম্যাক্সিমামই স্মুথলি টাচ স্ক্রিন ছিল না। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর, মানে এই যে এখানে কিন্তু অলরেডি এটা কিন্তু 1080p, একদম রিয়েল 2 মেগাপিক্সেল এটার রেজুলেশনটা, আবার একদম রিয়েল 2 মেগাপিক্সেল। এই যে আমাদের সামনে দেখেন ভাই আছে, একদম রিয়েল 2। আচ্ছা, ওকে, দেখেন ভাইকে কিন্তু দেখা যাচ্ছে, খুব চমৎকার। এখানে আপনার এই যে দেখেন সাউন্ডটা আমি চালু করে দেই। ওকে, সাউন্ডটা চালান। ভাই একটু কথা বলেন তো। ভাই কোন জায়গা থেকে আইছেন আপনি? নোয়াখালীর তো নেই? ও, চায়না। ও আচ্ছা, দেখেন ভাই কিন্তু কথা বলা যায়, খুব সুন্দর আর কি, মানে জিনিসটা ভালো লাগছে। এখানে আপনি ভিডিওটা কলটা রিসিভ করে তার সাথে কথা বলতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা মেইন ইস্যুস। মানে দেখা যাচ্ছে আমি ধরেন ইমার্জেন্সি কাজে মানে বাসা থেকে বের হলাম, এখন আমার বন্ধু এসে ফোন দিচ্ছে যে দোস্ত এই কিরে দরজা খোলস না কে, তো দেখা যাচ্ছে আমি কিন্তু ওই অবস্থায় তার সাথে কথা বলতে পারবো। একটু ওয়েট করে আসতেছি, ওয়েট করে, আমি বাইরে আছি, বা আপনার বাচ্চা যদি বাসায় একা থাকে, আপনি তাকে ফোন দিয়ে গাইড করতে পারবেন, বাবা দরজা খোলা যাবে না, ওনাকে চিনি না। অনেক সময় বাসায় ময়লাওয়ালা আসে, তারপরে হচ্ছে ভাঙ্গারি ব্যবসায়ী হচ্ছে পুরাতন কাগজ টাগজ বিক্রি করে, এরা আইসা বাসায় আপনার হচ্ছে দুর্ঘটনা ঘটায়। অনেক সময় দেখা যায় বাসায় যারা কাজ করে তাদের সাথেও কিন্তু এগুলো একটা রিলেটেড হয়। এরপরে মনে করেন মানে কাজের বুয়াদের মাধ্যমে অনেক ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে, যেগুলো মানে বাসায় মানে একেবারে ধরেন এই যাত্রাবাড়ি কিছুদিন আগে আমার বন্ধুর বাসার ঘটনা। ও হচ্ছে বাসায় থাকা অবস্থায়, বাসায় কাজের বুয়া আছে, ও খালি মানে আটা কিনতে গেছে, আটা না ময়দা জানি কিনতে গেছে নিচে মুদি দোকানে, আচ্ছা আচ্ছা, গ্রোসারি আইটেম কিনতে গেছে, সর্বোচ্চ 10 মিনিট এর ভিতর দিয়ে বুয়ার সাহায্যে কিন্তু বাসা থেকে ওই বুয়া কিন্তু জানে আপনার বাসায় কোথায় কি আছে। আচ্ছা, এগুলো খুব ইম্পর্টেন্ট ইস্যুস ভাই, আপনি মানে কল্পনা করতে পারবেন না আপনার বাসায় কোন জায়গায় আপনি গোপন কোন জায়গায় কি রাখছেন, বুয়া কিন্তু জানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই প্রাইসটা আমরা বলে দিব। দেখেন এইটা আমরা আবারও বলছি, এইটার একটা আনবক্সিং করে দেখেন কি কি থাকবে আমাদের সাথে। দেখাচ্ছি, ওই ঘটনাটা শেষ করি। তো 10 থেকে 15 মিনিটের ব্যবধান, সে হচ্ছে মুদি দোকানে গ্রোসারি আইটেম কিনতে যখন গেল নিচে, এর ফাঁকে দিয়ে বুয়া হচ্ছে তার সাথে আরো যোগসাজশ ছিল, ওর বাসার অন্তত 6 থেকে 7 ভরি স্বর্ণালংকার নিয়ে চলে গেছে 10 থেকে 15 মিনিটের মধ্যে উদাও। আচ্ছা আচ্ছা, আর বর্তমান বাজারে সোনার দাম তো বুঝেনি, মানে সোনার বড়ি কত 1 লাখ টাকার তো আপনি দেখেন 7-8 ভরি সোনা ওর ওয়াইফের, ওর মার ছিল, ওর বোনের ছিল, মিন টাইম শেষ। আচ্ছা, সাজু ভাই আছে নোয়াখালী থেকে। ভাই আরেকটা জিনিস ধরেন, এই এখন ধরেন এই আমার ঘরের সামনে কেউ আসলো, এটা চাপাচাপি করলো, আমি গেট খুললাম না, বা আমি দেখা যাচ্ছে ফলস কল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফলস কল থেকে আপনাকে মানে এটার জন্যই তো আমাদের এই স্মার্ট ভিডিও ডোর ফোন। আচ্ছা আচ্ছা, ফলস কল আপনাকে যেই করুক আপনি সাথে সাথে তাকে আইডেন্টিফাই করতে পারবেন, কারণ আপনার মোবাইলের সাথে এটা কানেক্টেড। আর ধরেন কেউ আমার বাসায় এটা চাপলো না, মানে অনেকে তো যারা চুরি করবে সে চাপলো না, কিন্তু আমার বাসার সামনে ঘোরাঘুরি করলো, এই জন্যই আপনাকে ওই একটা ফিচার দেখাইছিলাম সাইফুল ভাই, এই যে দেখেন মোশন ডিটেকশন। আচ্ছা, এই যে মোশন ডিটেকশন, মানে কেউ যদি আপনার ওখানে চলাফেরা করে, আসা যাওয়া করে, আমার এখানে অলরেডি রেকর্ড আছে, এই যে দেখেন মোশন রেকর্ড। এটা মোশন রেকর্ডে দেখেন, আমরা এর আগে ভিডিও করছিলাম, কেউ যদি আপনার ওইটার সামনে হাঁটাহাঁটি করে, এখানে কিন্তু দেখা যাচ্ছে এটা এখানে সব, এই যে দেখেন এগুলো আগের সব রেকর্ড, এই যে আপনারা এখান থেকে দেখতে পাবেন, কেউ যদি
আর এখানে যে এটা রিয়েল 2 মেগাপিক্সেল, ভিডিওর কোয়ালিটি দেখেই কিন্তু বোঝা যায়। আচ্ছা আচ্ছা, সিলেট পাঠানো যাবে এটা? এটা আমি আপনাকে বাংলাদেশের 64টা জেলাতে আচ্ছা আমরা কুরিয়ার করে দিই। আচ্ছা, বাংলাদেশের 64টা জেলাতে। হ্যাঁ। আচ্ছা, ডিভাইসটা সেটআপ করতে কি কোনো ঝামেলা আছে কিনা? ওহো নো, এটা একদম সহজ, প্লাগ এন্ড প্লে, পর্যাপ্ত পরিমাণ সেটআপ কেবল এটার সাথে দেয়া আছে, আমরা এখান থেকে সেটআপ করে দিব। আপনি শুধু আপনার প্লে স্টোর থেকে টয়া স্মার্ট, এটা গুগল প্লে স্টোরে টয়া স্মার্ট সফটওয়্যার, এটা হচ্ছে জাস্ট ডাউনলোড করবেন, অফলাইন অনলাইন দুই ভাবেই আপনি কাজ করতে পারবেন, কাজ করা যাবে, রাইট? আচ্ছা আচ্ছা। আর এটা একদম প্লাগ এন্ড প্লে, আপনার এলাকার যে কোনো নিকটস্থ টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ান দিয়ে সেটআপ করতে পারবেন। আমরা পর্যাপ্ত কেবল দিয়ে দিব এটার সাথে। এই কেবল সেটআপ কেবল গুলো দেয়া আছে, জাস্ট মোবাইলে যেরকম চার্জ দেন, একটা ঘাটের সাথে আরেকটা ঘাট লাগাবেন, অন হয়ে যাবে, একদম প্লাগ এন্ড প্লে। এটা কোনো ভাই, এটা কি কোনো চার্জে চলবে নাকি এটা কি চার্জ? ভাইয়া এটা এসি ডিসি লাইন, অর্থাৎ কারেন্টের লাইন ছাড়া চলবে না। ও মানে আমি রিচার্জেবল কিছু নাই। ও মানে কারেন্টে চলবে এটা? কারেন্টে চলবে, তার মানে আমার বারবার চার্জ দেওয়ার ঝামেলা নাই না। আচ্ছা, এটা চার্জ দিতে হবে না। ওকে, মানে এটা আপনি হচ্ছে কারেন্টে বাসার ভিতরে, ফ্ল্যাটের ভিতরে আপনার এটা ওয়ালের সাথে অ্যাটাচ করা থাকবে, লাইন আপনি দরজার সামনে। ওকে, আর ওইটা দরজার সামনে, এই ডিভাইসটা হচ্ছে দরজার সামনে, এই যে ক্যামেরা সহ ডিভাইসটা হচ্ছে আপনার দরজার সামনে। আচ্ছা, আমরা এটা কিন্তু পিছনে মাউন্ট আছে, আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, একটু দেখাই দেন। আমরা একটা মাউন্ট, একটা সেই ফাঁকে আচ্ছা একটা প্রোডাক্ট খুলি আমরা। হ্যাঁ, খুললে বুঝতে পারবে একবারে ফুল ইনটেক ইউজার ম্যানুয়াল থাকবে। প্রথমেই কি থাকছে, একটা ইউজার ম্যানুয়াল থাকছে, হ্যাঁ, ইউজার গাইড। ওকে, এরপরে প্রথমেই উপরেই হচ্ছে আপনার যেটা, আচ্ছা ওকে, এটা হচ্ছে ডিসপ্লেটা, তাই তো? এটা হচ্ছে ডিসপ্লে, 7 ইঞ্চি টাচ স্ক্রিন। আমি ভাবছি এটা টিভি, কিন্তু এটা হচ্ছে আসলে 7 ইঞ্চি, মানে এত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা টাচ স্ক্রিন। এটা ডিসপ্লেটা হলো 1080 2 মেগাপিক্সেল, 1080। ওকে, আর কি থাকবে আমরা দেখি। এটার সাথে জিনিসগুলো আপনি একটু ভালো করে বুঝবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন। হ্যাঁ দর্শক, সেক্ষেত্রে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এটা হচ্ছে আউটডোর পার্ট উইথ কেবল, ডেকোরেটেড কেবল। আচ্ছা, এগুলো আমরা সেটআপ করে দেব। এগুলো হচ্ছে লাগিয়ে আপনাকে সেটআপ করে দিবে। আপনি জাস্ট হচ্ছে, এটা হচ্ছে ওয়াল মাউন্ট, এটা হচ্ছে যে আপনার দরজার সাথে যেটা লাগবে সেই ওয়াল মাউন্টটা। আচ্ছা আচ্ছা, ওকে। আর দরজার এটা হচ্ছে বাইরের আউটডোর পার্টটা, হ্যাঁ, আপনার দরজার ভেতরে যেটা লাগবে বেল আর কি, আপনি ওকে, এটা হচ্ছে বেল ক্যামেরা। ওকে ভাই, এটা কি আরেকটা জিনিস হচ্ছে কি, মানে এখন আমি এটা ধরেন সেটআপ করলাম আমার দরজাতে, এখন অনেকের মনে তো কার মনে কি আছে জানি না, কেউ নিজের মনে করে আবার নিয়ে চলে যেতে পারবে। এটা ভিডিও ফুটেজ থাকবে, আর এটা কিন্তু এখানে অ্যাটাচ থাকবে তো ভাই, এখানে লক করা আছে, জিনিসটা লক থাকবে। ও আচ্ছা, এটা লক থাকবে, কেউ যদি চুরি করে নিয়েও যায়, মানে তার প্রুফ তো থাকবেই। আর চুরি করে নিলে এটার যে চুরি করবে তার তো প্রুফ আপনার বাসার ভিতরেই আছে, তো কে নিচ্ছে আপনি তো দেখতে পাবেনই। হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, তো আমরা যেটা বলছিলাম, আর আরেকটা বিষয়, মানে এটা তো হচ্ছে অটো, যেটা আমরা বলেছিলাম মোশন ডিটেক্টর, সে যদি এটাতে চাপ না দিয়েও ঘোরাফেরা করে, ওই ভিডিওটাও কিন্তু অটো হয়ে 10 থেকে 20 সেকেন্ডের একটা ভিডিও আপনার এই যে ভিডিও ডোর ফোনের মাধ্যমে ভিতরে ডিসপ্লেতে চলে যাবে। এই যে এখানে আগের সবগুলো মোশন। এটার ভেতরে কি স্পেস আছে, মেমরি দেওয়া লাগবে? মেমরি কার্ড আছে, এটার সাথে আমরা নতুন অবস্থাতে আমাদের নিজস্ব। সাইফুল ভাই, আমি একটা কথা বলি। ওকে, এই যে ভিডিও করাই আছে, দেখেন আগের যে ভিডিওগুলা। আচ্ছা, যেটা বলছিলেন রবিউল ভাই, এখানে প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা ওই যে একটা ব্র্যান্ডের 64 জিবি একটা মেমরি কার্ড এখানে দিয়ে দিব, সাথে দিয়ে দিবেন প্রত্যেকটা ডিভাইসের সাথে। আর ডিভাইস কিন্তু যারা আগে অর্ডার করবে তারা আগে পাবে। এই ডিভাইস কিন্তু আমাদের এই প্রথম আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসছি। আচ্ছা, আমাদের নিজেদের ইম্পোর্টেড প্রোডাক্ট। এটা কি চায়না থেকে আপনারা নিজেরা ইম্পোর্ট করেন? জি, আমরা নিজেরা ইম্পোর্ট করি। আচ্ছা আচ্ছা, ওকে। ডোরবেলটা আসলে বাংলাদেশে এখন মানে মোটামুটি একটা বিষয় আপনাকে বলি সাইফুল ভাই, জি, বাংলাদেশে মার্কেটে কিন্তু অসংখ্য পরিমাণ ডোরবেল ছিল। আচ্ছা, কিন্তু এই ক্যাটাগরির ডোরবেল এই প্রথম, যেটা কিনা ফিচারস আছে খুব আনকমন। এটা হচ্ছে সরাসরি মোবাইলের সাথে অনলাইন কানেক্টেড, ইভেন যেই ফিচার গুলো আমরা দিয়েছি এবং যে ডিসপ্লেটা আমরা ইউজ করেছি, এটা কিন্তু বাংলাদেশে এর আগে যে। আচ্ছা, আরেকটা বিষয় আমরা দেখছি, এটা ওয়াটারপ্রুফ। আচ্ছা, আরেকটা বিষয় দেখছি নাইট ভিশন, তার মানে নাইট ভিশন, রাতের বেলা যখন আপনার ওখানে অন্ধকার থাকবে, কোনো আলো থাকবে না, একদম অন্ধকার, আমার বিদ্যুৎ চলে গেছে, তখনই তো চোরের বেশি আনাগোনা হয়। হ্যাঁ, নাইট ভিশন আপনি সাদা কালো দেখবেন। আচ্ছা, সাদা কালো, ব্ল্যাক এন্ড হোয়াইট জায়গায় যদি বিদ্যুৎ নাও থাকে, এই যে নাইট ভিশন দেখেন, আচ্ছা দেখেন, এটা হচ্ছে কোনো বিদ্যুৎ নাই, তখন এই অবস্থা আপনারা দেখতে পাবেন। ওকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন, তার মানে দেখছেন খুবই চমৎকার। আর 2 মেগাপিক্সেল 1080 রেজুলেশন, কথা বলতে পারবেন, টক আমরা যেটা বলছি ওয়াইফাই এর মাধ্যমে ইয়া করতে পারবেন। এটা আপনি মোবাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যেভাবে ভিডিও কলে কথা বলেন এজ লাইক, এটাতেও আপনি সেভাবে কথা বলতে পারবেন, কথা বলা যাবে। আর যারা বাংলাদেশের 64টা জেলা থেকে অথবা যারা বিদেশ থেকে অর্ডার দিয়ে নিতে চান, ন্যূনতম 500 টাকা, সর্বোচ্চ 1000 টাকা
আপনি বুকিং মানি দিয়ে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার পরিবারের কাছে পাঠাতে পারেন। এটার জন্য কোনো হেজেল নাই। কুরিয়ার আপনার বাসায় পৌঁছে দিবে, অথবা আপনার বাসার নিকটবর্তী এলাকা থেকে আপনি কুরিয়ার থেকে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আমাদের আরেক ভাই কমেন্ট করছে যে ভাই এটা কম্পিউটারের সাথে কানেক্ট করা যাবে কিনা, বা কম্পিউটার আমি কোনো ডাটা। এটা অ্যাপস এর মাধ্যমে, আমাদের যে অ্যাপস আছে টয়া অ্যাপস, এটা পিসিতে আপনি ডাউনলোড করে প্লে করতে পারবেন। পিসিতে দেখা যাচ্ছে আপনি অ্যাপস এর মাধ্যমে তখন ডাটা ট্রান্সফার করতে পারবেন। জি, মানে আপনার মোবাইলের অ্যাপসটা পিসিতে আপনি ইনস্টল করে নিতে হবে। আচ্ছা ভাই, এখন দামের বিষয়টা আছে, সব তো ভালো লাগছে। এখন দামটা, এটা আসলে একটা মানে অত্যাধুনিক একটা স্মার্ট গ্যাজেট। ওয়ারেন্টির বিষয়টা 1 বছরের 1 বছর আমাদের কোম্পানি সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে ফ্রি। কোনো পার্টস নষ্ট হলে এগুলো अवेलेबल আছে আপনাদের কাছে? এগুলো আমাদের কাছে সবই अवेलेबल আছে। আর এখানে আসলে নষ্ট হওয়ার মতো তেমন বেশি কিছু নাই, কারণ এটা একটা স্মার্ট একটা গ্যাজেট। আমরা সবকিছু পরীক্ষিত এবং এগুলোর উপরে অনেক কিছু মানে ট্রায়াল আপ করে রিসার্চ করে আমরা নিয়ে আসছি। আচ্ছা আচ্ছা, দর্শক, বাংলাদেশে এটা কিন্তু অনেক নতুনত্ব একটা কনসেপ্ট। যারা আসলে নিতে চান আপনারা নিতে পারবেন। এই সুবিধা সম্পন্ন ডোর ফোন, স্মার্ট ডোর ফোন কিন্তু মার্কেটে নাই। কেমন আছে? আলহামদুলিল্লাহ আছে, যাই আছে, তবে সীমিত সংখ্যক। যারা প্রথম দিকে অর্ডার করবে, খুব বেশি নাই, যারা প্রথম দিকে অর্ডার করবে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এরকম বলে। মানে কোয়ান্টিটি কিন্তু সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। আর আমরা আজকে রয়েছে থার্ড আই ইলেকট্রনিক্স। আসার লোকেশনটা একটু বলে দিবেন। এই যে আমরা যেটা বলছিলাম, এই যে ভিডিও কোয়ালিটি গুলো দেখেন। হ্যাঁ, আবার অন করেন একটা। যেটা আমরা বলছিলাম যে যেগুলো আপনার হচ্ছে ওকে, এর আগেরটা ভালো ছিল, এটা তো ভাইয়ের প্যাড দেখা যাইতেছে আর কি। ওকে, আপনি আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে ওটা সেটআপ করা। আপনারা ভিডিও কোয়ালিটি গুলো দেখবেন, খুবই চমৎকার। তো যারা সামনে দেখা যাচ্ছে আপনার ঘোরাফেরা করবে, অটো কিন্তু সে ভিডিও নিয়ে নিবে। আচ্ছা ভাই, আমি যেটা বলছিলাম, মাত্র 12,500 টাকায় বাংলাদেশে এই ধরনের স্মার্ট ভিডিও ডোর ফোন কারো নাই। আচ্ছা, কোনো ব্র্যান্ডে বা কোনো কোম্পানিতে নাই। আপনি অনলাইনে ভালো করে সার্চ করে দেখেন। আমি অলরেডি এটা নিয়ে অনলাইনে সার্চ করছি। আচ্ছা, সার্চ করে দেখছি বাংলাদেশে এই সুবিধা সম্পন্ন, এই ক্যাটাগরি এবং এই সুবিধা দিয়ে স্মার্ট অ্যাপস দিয়ে বাংলাদেশে কারো কোনো ভিডিও ডোর ফোন টাচ স্ক্রিন সহ নাই। আচ্ছা, হ্যাঁ, তো যারা কিনবেন, জানবেন, দেখবেন এবং বুঝবেন, এরপর অর্ডার করবেন, অসুবিধা নাই, একটু সময় নিয়ে করেন। আচ্ছা, এখন আপনাদের ঠিকানা আর শোরুমের লোকেশন? আমাদের শোরুম, এই শোরুমটা হচ্ছে পলওয়েল মার্কেটের ঠিক উল্টা পাশে, চায়না পল্টন টাউন, লিফটের পাস, শপ নাম্বার 6/18, থার্ড আই ইলেকট্রনিক্স। আর এই শপের নতুন উদ্বোধন উপলক্ষে কিন্তু সবার জন্য এই ভিডিও ডোর ফোনটা আমাদের চমক বলতে পারেন, যেটার সাথে আমরা আবার 64 জিবি করে একটা লাইফ টাইম ওয়ারেন্টেড ব্র্যান্ডের মেমোরি কার্ড দিয়ে দিচ্ছি। ওকে ওকে, প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা 64 জিবি মেমোরি কার্ড ফ্রি থাকবে। আচ্ছা, এটা আমাদের উদ্বোধন উপলক্ষে আমরা দিচ্ছি। ইনস্টলেশন কি ওনারাই করে দিবে? ইনস্টলেশনটা একদম সহজ, আপনি আপনার নিকটস্থ ইলেকট্রিশিয়ান দিয়ে সেটআপ করতে পারবেন। এটা প্লাগ এন্ড প্লে, আমরা এখান থেকে সেট করে দিয়ে দিব। আচ্ছা, সবকিছু করে দিবে, খালি আপনি হচ্ছে সেটআপটা একটা ইলেকট্রিশিয়ান দিয়ে করে নেবেন। জাস্ট হচ্ছে মানে ওয়ালে আর হচ্ছে দরজায় লাগানো যায়। আচ্ছা আচ্ছা, ইনডোর আউটডোর যে পার্টস গুলো। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে আউটডোর, এটা আউটডোর, খালি একটা হচ্ছে ড্রিল করে আপনারা হচ্ছে এটা লাগায় নেবেন। আর ইনডোরটা আপনার বাসার ভেতরে যেখানে সেটআপ করবেন। পর্যাপ্ত পরিমাণ কেবল আছে এটার মধ্যে। এটা মোটামুটি কত 10 মিটারের মতো কেবল দেওয়া আছে? না 10 মিটার না, তো 5 থেকে একটু বেশি হবে। আচ্ছা, 5 মিটারের মতো দেওয়া আছে। পাওয়ার সাপ্লাই সবকিছু এটার সাথে আছে। এটা হচ্ছে ওয়াল মাউন্ট, এটা হচ্ছে আপনার এটা ওয়াল মাউন্ট, এটা হ্যাঁ একটাই। আচ্ছা, এটা এটার সাথে সেটআপ করে লাগাতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যেটা বলছিলাম, আপনারা যারা নিতে চান আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, এখন এটার প্রাইসের বিষয়টা বলুন। এটার প্রাইসটা আমি প্রথমেই বলেছি মাত্র 12,500 টাকা। এই সাশ্রয়ী দামে বাংলাদেশে এই সুবিধা দিয়ে 12,500 কোনো ব্র্যান্ডে, কোনো কোম্পানিতে বা কোনো অনলাইন গ্যাজেটে আপনার এই ধরনের স্মার্ট ডোর ফোন নাই। আচ্ছা আচ্ছা, এই বাজেটে। তো এটা কিন্তু আসলে সময়ের একটা চাহিদা। আপনি বলতে পারেন আমরা এখন বর্তমানে একটা ডিজিটাল যুগে বসবাস করি। এখানে এখন সবকিছুই আপনি ফোনের মাধ্যমে সবকিছু কন্ট্রোল করেন। আচ্ছা, বর্তমান প্রাইস হচ্ছে 12,500 টাকা। আচ্ছা, এখন ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তাদের নেওয়ার সিস্টেম কি? নেওয়ার সিস্টেমটা 500 থেকে 1000 টাকা বুকিং মানি দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করলে আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন করে দিব। আপনি যদি হোম ডেলিভারি নিতে চান নিতে পারবেন, অথবা আপনার নিকটস্থ যে কোনো কুরিয়ার থেকে ড্রপ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। দর্শক, আমরা আবারও বলছি, যাদের এই ডিভাইসটা প্রয়োজন হয় আপনারা থার্ড আই ইলেকট্রনিক্স আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঢাকার পল্টনে, এটা হচ্ছে চায়না টাওয়ার। এছাড়াও আমাদের আরো 2টা ব্রাঞ্চ আছে। বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় 23/A 2 নাম্বার গেট, মেট্রো রেলের ঠিক পাশেই অবস্থিত। আর এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের ফার্স্ট ফ্লোর, tvbazaarbiri.com, সেখান থেকেও আপনি নিতে পারবেন। আর এখানে তো আছেই। আচ্ছা আচ্ছা, দর্শক, আমরা আবারও বলছি, যাদের প্রয়োজন হয়
আপনারা এই ডোরবেলটা নিতে পারবেন। ভাই ইমো রেঞ্জার আছে আপনাদের কাছে? ইমো রেঞ্জার। আর সাইফুল ভাই, যেহেতু আপনি এখানে আপনি ব্যাকগ্রাউন্ডে দেখেন, আমরা কিন্তু প্রফেশনালি সিকিউরিটি সার্ভিলেন্স বিজনেস হোল্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা। সিকিউরিটি সার্ভিলেন্স বিজনেস হোল্ডার আমরা এই কারণে, আমরা বিগত প্রায় 8-10 বছর ধরে দাহু এবং হিগবিশন নিয়ে কাজ করি। তো সিকিউরিটি রিলেটেড যত রকমের ডিজিটাল গ্যাজেট আছে, আপনার সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে ইনশাআল্লাহ আছে। অনলাইনে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আচ্ছা, তো দর্শক আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। ডিজিটাল ডোরবেল, এই ধরনের ডোরবেল কিন্তু আমাদের দেশে এখন প্রত্যাশিত। আপনারা চাইলে দর্শক নিতে পারবেন। আর ডে বাই ডে কিন্তু সামনের দিকে কি প্রাইসটা একটু কমবে কিনা জানতে চাই। আসলে বর্তমানে কস্টিং অনেক বেশি সাইফুল ভাই। আর এই ধরনের সুবিধা দিয়ে আপনাকে কোনো ব্র্যান্ড, আমরা তো হচ্ছে একটা মানে এটা বলতে পারেন এটা আমাদের ইন্ট্রো। আচ্ছা, এটা দিয়ে আমরা শুরু করেছি বিদায় আমরা প্রাইসটা অনেক আমাদের কস্টিং এর সাথে একদম মিনিমাম একটা প্রফিট রেঞ্জ ধরে আমরা হচ্ছে এটা নিয়ে বাজারজাত শুরু করেছি। তো ভবিষ্যতে আরো ভালো কিছু করার ইনশাআল্লাহ ইচ্ছা আছে। যদি আপনাদের অনুপ্রেরণা এবং উৎসাহ পাই, আমরা এগিয়ে যেতে পারি, সেই জন্য আমরা চেষ্টা করতেছি আরো ভালো কিছু করার জন্য। আচ্ছা, তাহলে যারা ঢাকার বাইরে থেকে নিতে চান 500 অথবা 1000 টাকা বুকিং মানি দিয়ে আপনি অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ার করে দিব, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক আমরা আবারও বলছি, যারা নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই সাইফুল ভাই, আমি কিন্তু আবারও বলছি, এই মাস উপলক্ষে মানে এই মাস পুরো মাসটাতে আমাদের আপনাদের এই ভিডিও দেখে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আমাদের এই শপের উদ্বোধন উপলক্ষে একদম ডিসেম্বর টিল লাস্ট পর্যন্ত যত মানুষ অর্ডার করবে, যতজন অর্ডার করবে, সবার জন্য মেমোরি কার্ড ফ্রি থাকবে। আর এটাতে কিন্তু 64 জিবি তো থাকছেই, আপনি 128 জিবি আপ টু ইউজ করা যাবে, 128 জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা প্লেব্যাক দেখার জন্য আপনি মেমোরি কার্ড সেটআপ দিতে পারবেন। আর একটা কথা বলি সাইফুল ভাই, আসলে আমরা বর্তমানে নিরাপত্তা সমস্যা নিয়ে উদ্বিগ্ন। বিশেষ করে আমাদের অসংখ্য প্রবাসী ভাই আছে যারা আমাদেরকে প্রতিনিয়ত ফোন দেয় যে অনেকে বাসা বাড়ি এবং আপনার পরিবার পরিজন নিয়ে, বৃদ্ধ মা বাবা নিয়ে, ছোট বাচ্চা নিয়ে অনেকেই নিরাপত্তাহীনতায় ভুগে। তাদের জন্য আসলে আমাদের এই প্রয়াস। আসলে ব্যবসা এটা তো মানে জনসেবামূলক একটা ব্যবসা। সিকিউরিটি আমরা যে মানে বিজনেস করছি শুধু লাভের আশায় নয়, এটা কিন্তু একটা জননিরাপত্তার জন্য কিন্তু বিজনেসটা করা। তো সেই দৃষ্টিতে আমি বলবো, যারা আমাদের কাছে মানে বিশ্বস্ত, যারা বিশেষ করে আমাদের ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু প্রবাসী, তো যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ অনলাইন আমাদের এই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যার যেটা সুবিধা আপনি ওখানে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশে আপনার সোর্স নাম্বারটা আমাদেরকে দিলে আমরা ওনাদের সাথে যোগাযোগ করে পাঠিয়ে দিব। এতে কোনো সমস্যায় পড়বেন না, আর ওয়ারেন্টি জনিত কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, যারা নিতে চান আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আরো বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ আপনি শেয়ার দিয়ে রাখলে অনেকে কিন্তু এটা নতুন ডিভাইস, এটা সম্পর্কে আপনারা অনেকে বুঝতে পারেন না। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এটা ডিসপ্লেটা কিন্তু টাচ, আমরা যেটা বলছিলাম। হ্যাঁ, তো আপনারা চাইলে যে কোনো জায়গা থেকেই এটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন। হ্যাঁ, এছাড়া আরেকটা মেসেজ আপনাকে দিয়ে আসেন আমার সাথে। ব্র্যান্ডিং বাংলাদেশে একটা টেকনোলজি আমরা নিয়ে আসতেছি। এই টেকনোলজির নাম হচ্ছে আপনার অফিস, বাসা বাড়ি, রেস্টুরেন্ট, হোটেল, রেস্তোরাঁ, রিসোর্ট সবকিছু আপনার নজরে থাকবে। নজর? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবকিছু আপনার নজরে থাকবে। আমরা এই টেকনোলজিটা নিয়ে আসতেছি, যেটা হচ্ছে আমরা এটা সাসপেক্ট থাকলো, এটা সাসপেক্ট, এরপরের লাইভে এটা আপকামিং টেকনোলজি। আচ্ছা আচ্ছা, নজর আসতেছে, তো আপনারা নজর দেখার জন্য নজরে থাকবেন আমাদের সাথে। তো দর্শক, যেটা বলছিলাম, আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। আপনাদের যে কোনো জানার থাকলে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে চাইলে তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই ডিজিটাল ডোরবেলটা কালেক্ট করতে পারেন।